নমস্কার আমার সকল ইউটিউব বন্ধুদেরকে আমার পরিবার থেকে এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। ভালোবাসা ছাড়া আর কি দেব বলো? এত কষ্ট করে ভিডিও বানাই, ভিউ নেই, কত কষ্ট করে চ্যালেঞ্জিং ভিডিও দিই, তারপরেও ভিডিওতে ভিউ নেই। তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাতে বানাতে একবার স্ট্রাইককে পড়ে গেলাম, সেই ডাউনটা এখনো আমি পর্যন্ত তুলতে পারছি না। তোমাদেরকে কত করে রিকোয়েস্ট করলাম যে সবাই আমার পাশে থাকো, আমাকে সাহায্য করো, কিন্তু তোমরা কেউ আমার পাশে থাকছো না। ওয়াচ টাইমও প্রচুর কম, আর সাপ তো দেখছি একটা দুটো করে বাড়ছে। এইভাবে চলতে থাকলে ইউটিউব থেকে বিতাড়িত হতে হবে। কেউ খুব তাড়াতাড়ি উঠে যাচ্ছে, আর কেউ কষ্ট করেও কোনো ফল পাচ্ছে না। কত স্ট্রাগল করে, কত কষ্ট করে ভিডিও করি, সবার সব রকম সমস্যা আছে, তারপরেও কোনো সফলতা নেই। আজ 1 বছর আমার হয়ে গেল, এখন পর্যন্ত আমার মনই অন হলো না। সবই তোমাদের ভালোবাসার ফলে। কি করা যাবে বলো? তবু হাসি মুখে তোমাদের সাথে মনে কথা বলছি, দেখো কি মজার ব্যাপার নয়? ব্লগ কেউ দেখতে চায় না, চ্যালেঞ্জিং ভিডিও এখন যা দিচ্ছি সেটাও দেখে কেউ দেখছে না। আমার বড় মাঝখানে আমার সাথে কয়েকদিন একটু ভিডিও করছিল, ওদিকে আর আসে না। বলে যদি করা হয় একা একা যদি করতে পারো করো, মানে ছেড়ে দাও, আমার কোনো চাপ নেই। ইউটিউব করলে পারলে করবে, না পারলে না করবে। তো যাই হোক, আজকে আমি এই কথাগুলো বলতে আসিনি, আজকে আমি একটা ভিডিও এনেছি। ভিডিওটা হলো প্রায় 4টা 4:30 মতো বাজে, যাই হোক। তো কন্টেন্ট খোঁজাটা প্রচুর চাপের। কি ভিডিও দেব, পার ডে কি কন্টেন্ট খুঁজবো, কন্টেন্ট খুঁজে পাওয়াটা সত্যিই খুব চাপের। তো যাই হোক, অনেক খুঁজে খুঁজে তোমাদের জন্য একটা কন্টেন্ট এনেছি। এই কন্টেন্টটা কি? হাই তোলা। আমি কতগুলো হাই তুলতে পারি তোমাদের সাথে কথা বলতে বলতে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে পাশে থেকো। কি বলবো তোমাদেরকে বলো, তোমরা তো সাথে থাকছো না। যদি সাথে থাকতে তাহলে তো আস্তে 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 তাহলে তো আমি অনেক তাড়াতাড়ি সাফল্য চাবিকাঠি পেতাম, কিন্তু সেটা হচ্ছে কোথায়? সেটা তো হচ্ছে না, না? খুব গরম হচ্ছে, ফ্যানটা একটু চালাই। যাই হোক, ফ্যানের সুইচটা দিয়ে দিয়েছি। হাই আসছে অল্প অল্প। কত কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওগুলোতে ভিউ নেই। ভিডিও করতে আর ভালো লাগে বলো? কত কষ্ট করে চ্যালেঞ্জিং ভিডিও করি, তারপরেও পর্যন্ত
হাইটা মানে আসছে, ঠিকঠাকভাবে উঠছে না, ভিডিও করতে বসেছে ওই জন্য উঠছে না। শুয়েছিলাম খুব উঠছিল। ভাত খেয়ে উঠলে খুব হাই ওঠে, ভাত খেয়ে ওঠার পরে। হাই উঠে উঠে চোখে জল চলে এসছে। ঘুমিয়ে পড়ো মনে হয় আমারও, ঘুম পায় কিন্তু যখন তখন ঘুমাতে পারে না। এই এক ভাত খেয়ে ওঠার পরে 2 রাত্রেবেলায় খুব খুব ঘুম পায়। আর সকালবেলায় কোনো কাজকর্ম মানে বাড়ির কোনো কাজকর্ম করার পরে তো ঘরটার মুছে টুচে আসার পরে শুয়েছে খুব ঘুম পেয়ে যায় তখন, মানে ক্লান্ত হলে তখন খুব ঘুম পায়। একটু বড় সড়ো হাই গায় তা আসে না, ছোট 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 গুলো আসছে, ছোট খাটোগুলো, ছোট খাটোগুলো আসছে। হচ্ছে না ভিডিওটা ঠিকঠাক। এতক্ষণ পরে একটা খুব বড় সড়ো মতো হয়েছে। যখন চাইবো তখন আসে না, যখন চাইবো না তখন আসবে। তোকে জল চলে এলো।
বসে বসে হাই তুলে তুলে পাগল। যাই হোক, মোটামুটি ছোট বড় অনেকগুলোই হয়েছে, এখন উঠছে না ঠিকঠাক ভাবে। আর যখন আমি চাইবো তখন উঠবে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। চেষ্টা করেছিলাম, কম বেশি হয়েছে, তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওকে, টাটা।